ফ্রেন্ডস, গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু দ্য নিউ ব্লগ। শেষ হয়নি, জাস্ট উঠলাম। তো এখন বাজে 9টা। আজকে একটু লেট হয়ে গেছে, কালকে একটু শুতে অনেকটা লেট হয়ে গেছে না, তো আজকে লেট হয়ে গেছে। তো এখন ফ্রেশ হয়নি, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এবং আজকে একটু এক্সাইটিং, আজকে একটু বেরোবো, পুরো ব্লগটা দেখো, একটা সুন্দর জায়গায় যাব। তো ঠিক আছে, এখন ফ্রেশ হয়ে নিয়ে আবার দেখা হচ্ছে, বাই বাই। পুরো স্নান টান করে একদম ফ্রেশ হয়ে গেছি, ব্রেকফাস্ট হয়ে গেছে। চলো ঘুরে আসি আর তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। তো এখন রেডি হয়ে গেছি, এখন জাস্ট বেরোবো। আমরা এখানে আছি, মানে একদম হাই রোডের উপরে, নিমতি জোড়া টি গার্ডেনে, হাসিমারা রাস্তাটা হয়ে একদম উপরের দিকে পাশাঘাট যে রাস্তাটা, ওদিকে আমরা যাবো। মহুয়া টি পিকনিক স্পট। তো বন্ধুরা, অনেকটা দূর চলে এসেছি। এখন নিমতি রাস্তায় হাইওয়েতে দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছ। প্রথমে যাওয়ার কথা ছিল জয়ন্তীতে, তো সেটা ক্যান্সেল হয়ে গেল কোনো কারণে। আজকে সানডে, আজকে টু হুইলার নট অ্যালাউ, তো অবশেষে প্ল্যান চেঞ্জ করে হয়ে গেল। আমরা যাচ্ছি এখন মহুয়াতে। আমার নিজের বাইকটা নিয়ে আসিনি, আমার একটা বন্ধুর বাইক নিয়ে এসেছি, অ্যাভেঞ্জার 160। তো আজকে এটা চালাবো, সেটা তোমাদেরকে জানাবো পুরো এক্সপিরিয়েন্সটা কেমন হচ্ছে। আর আজকে শ্যুটটাও করছি আইফোন 12 প্রো দিয়ে, যে অরিন্দমের। এটা তো দেখাই ওকে, শুধু অরিন্দম করছি, কিন্তু অরিন্দমকে দেখাচ্ছি না। অরিন্দমের বাইক, অরিন্দমের ফোন, সবই ওর কিছু দিয়ে করছি আজকে। তো এই যে ভাই, হাই বল সবাইকে। কবে নিয়েছিস বাইকটা? 5 to 6 মান্থ হলো। কয়টা সার্ভিসিং আছে? এটা সার্ভিসিংয়ে গেছে, থার্ড সার্ভিসিং এর মধ্যেই করাতে হবে। প্ল্যানের আগেই করার ইচ্ছে আছে আর কি, তাই হয়তো আমরা মহাকাল যাবো, মহাকাল অফরোডিং আর কি বাইক নেবো। বাস, ঠিক আছে, সব কিছু বলার দরকার নেই, ওটা পরের প্ল্যানে। তো বেসিক্যালি বাইকটা দেখো, অনেকদিন পর চালাচ্ছি। এটা আমি আগেও একবার চালিয়েছিলাম, বেশ ভালো কমফোর্ট আছে। বেশি লেট করবো না, মোটামুটি এখান থেকে আমাদের অনেকটা দূরই যেতে হবে। এখান থেকে মহুয়া ধরে নাও 60 কিলোমিটার তো হয়েই যাবে। এর আগেও একবার গেছিলাম, ওর এটা প্রথমবার হবে। তো লেট করবো না, চলো একবারে বাইকে দেখা হচ্ছে। তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি বেসিক্যালি মহুয়ার উদ্দেশ্যে। সানডেতে সুন্দর একটি রাইড করতে যাচ্ছি আমরা মহুয়া। জায়গাটা তোমাদেরকেও দেখাবো, খুব সুন্দর জায়গা বন্ধুরা। তো আমাদের নেক্সট যে জায়গাটা আছে, সেই জায়গাটা পড়বে নিমতি। ভাই, এই রাস্তাটা চালিয়ে যা মজা, অসাধারণ লাগে, অসাধারণ, খুব সুন্দর। এদিকে হচ্ছে চা বাগান, অসাধারণ। নিমতিতে চলেই এসেছি। রাস্তার অবস্থা কিন্তু ঠিক আছে, আমার রাস্তা শুকনো রাস্তা, পুরোটাই অফরোড। কারণ ভিউ ঘুরে আসি, ঘুরে আসি। বন্ধুরা, চলে এসেছি সুন্দর একটা জায়গায়, দেখো পিছনে, ও সুন্দর জায়গা। তো ফাইনালি চলে এসেছি। এখন বাজে 2টো। তো আমরা বাড়ির থেকে বেরিয়েছিলাম 12টার দিকে, 12:30 না 1টার দিকে বেরিয়েছিলাম। তো মোটামুটি 1 ঘন্টা টাইম লেগেছে আমাদের 60 কিলোমিটার কমপ্লিট করতে। আর জায়গাটা ভাই অসাধারণ জায়গা, খুব সুন্দর জায়গা। এখন শীতের সময়, তো বেশি চারিদিকটাই পুরো ধুন্দলা হয়ে আছে। তো যখন 1-2বার বৃষ্টি হবে, জায়গাটা যখন আরও নতুন করে মানে ফ্রেশ ওয়েদার হয়ে যাবে, তখন আরও সুন্দর লাগবে। পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছি, এই জায়গাটা পুরোটা একটা পাহাড় থাকে, তো এখন এটা ইন্ডিভিজুয়াল হয়ে আছে। পাহাড়টা আছে না, এটা দেখায় তো হচ্ছে তোর এক্স্যাক্টলি, আমি সেটাই বললাম। এই জায়গাটায় গাইস, এই জায়গাটায় একটা পাহাড়, খুব সুন্দর পাহাড় থাকে, দেখা যাচ্ছে, হালকা দেখা যাচ্ছে, যে দেখতে পাচ্ছ এই জায়গাটায় যে হালকা